হ্যালো, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। থ্যাংক ইউ সো মাচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ভালো ভালো কমেন্ট করার জন্য। আর কালকে বার্থডে ব্লগ কেমন লাগলো সবাই কমেন্ট করেছে, আমার খুব ভালো লেগেছে। ওইটা যখন বানিয়েছিলাম তখন অতটা প্রিপারেশন অতটা ছিল না, যাকে বলেছিলাম সবাইকে বানাবো তাই বানিয়েছিলাম। আজকে আবার চলে এসেছি ইটিং শো নিয়ে। আজকে খাবো সবসময় যা খাই, কুমড়ো আলু পুঁই শাক চিংড়ি, ডিমের ঝোল, আর এটা আছে টক আমড়ার মিষ্টি চাটনি। ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ সবাইকে, যারা যারা ভিডিওটা দেখছো সবাইকে বলছি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর অনেক দিন পরে আজকে একটু ইচ্ছা হলো, বৃষ্টি হয়েছে বাইরে, একটু সাজগোজ করে খেতে বসতে, তাই বসেছি। যার যার প্রবলেম আছে জানিও, আমি জানি অনেকের প্রবলেম আছে, অনেকে কমেন্টও করবে। ঠিক আছে, সবার আগে নিজের ভালো লাগাটা, তাই না? আমার ভালো লাগে সাজগোজ করতে। ওগুলো নামিয়ে রাখি, রেখে খেতে শুরু করি ঝটপট। খাচ্ছি। কুমড়ো চচ্চড়িটা মাঝখানে মনে হয় 2 দিন খাইনি মনে হয়। এর মধ্যে না আমাদের রান্না পুজো মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন রান্না পুজোর একটা অনুষ্ঠান আছে, ওই দিন অনেক রকমের রান্না হয়। আরও একটা ইচ্ছা আছে ওই দিন একটা ভিডিও বানানোর। অনেক রকমের রান্না হয়, মাছ ভাজাটা মাস্ট বিভিন্ন রকমের, তারপর ভাজা আছে অনেক কিছু, এই কুমড়ো আলু পুঁই শাক চচ্চড়ি, আরও অনেক কিছু আছে। তারপরে সেদিন রান্না করা হয় রান্না পুজোর দিন, আর বিশ্বকর্মা পুজোর দিন সেদিন পান্তা দিয়ে খাওয়া হয় ওগুলো। এবার পান্তা দিয়ে ইটিং শোটা করার ইচ্ছা আছে, জানি না কতদূর করতে পারবো, কারণ ওই দিন বিকালে মামা বাড়িতে মানে আমার বাড়িতে যাব আমি। তবে ওই দিন সন্ধ্যাবেলা যে জিনিসপত্র রান্না হবে ওই যে প্রিপারেশানটা দেখাবো, আর পুজোর যে জোগাড় টোগাড়গুলো হয় দেখাবো। এখন তো কিছু হলেই মাথাতে চলে আসে আগে ভিডিওর কথা। অ্যাকচুয়ালি ঝোল আমি খেতেও পছন্দ করি না আর বেশি, আর তরকারিতে ঝোল বেশি হলে তরকারি ভালোও হয় না। আজকে তরকারিতে ঝোলটা কমই হয়েছে। ডাটাগুলো তো আমি চেবাবো, তোমরা সবাই জানো। ডিমটা আমি যখনই রান্না করি মাঝখান থেকে সিদ্ধ করে নিয়ে ঝোলে ছাড়ার পর এরকমভাবে
কেটে দিই যাতে লবণটা ভিতরে ভালো করে ঢোকে। এগুলো চাটনি দিয়ে খাবো। চাটনি দিয়ে ভাত আমি কখনোই বাড়িতে খেতাম না। মা যদি ভিডিওটা দেখে অবাক হবে, কিন্তু এখানটা এসে আমি চাটনি দিয়ে ভাত খাওয়া শিখেছি। বৃষ্টিটা আবার এলো। তোমরা সবাই ভালো আছো তো? আসলে চাটনিটা সত্যি খুব ভালো হয়েছে, আমি এটা প্রথম থেকেই জানি। আমরা অনেকক্ষণ ধরে সেদ্ধ করেছি, ভিতরগুলো মিষ্টি হয়ে গেছে। সরি, আবার কারেন্ট অফ। কারেন্টটার যে কি হয়েছে, আমার সঙ্গে তো শত্রুতা কেন? ওয়েদারটাও অন্ধকার, যার জন্য হয়তো পুরো ভিডিওটাই অন্ধকার হয়ে গেছে। এবার খাবো আমড়ার চাটনি দিয়ে। সর্ষে দিয়ে চাটনি, গোটা গোটা সর্ষে বেছে ফেলে দিয়ে খাই। আমার সর্ষেতে প্রবলেম আছে। ঠিক আছে, থ্যাংক ইউ সো মাচ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। কারেন্ট অফ, বেশি কথা বলবো না। ভালো থাকবে সবাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।